ওই যে দেখো চন্দ্র বাণিজ্য করে ফিরে আসছি। ও যদি বাণিজ্য করে ফিরে আসছে মাই পূজা সে দিবে না। না না, এই মুহূর্তে পবন পুত্র হনুমানকে পাঠিয়ে দেবো, যাদের সপ্তরিঙ্গা ডুবি করবে কালিদহের জলে। হনুমান বলি কথাই রইলে আজ বীর হনুমান ও দাদা করে বলি কথাই রইলে বীর হনুমান দাদা করে। হনুমান কোথায় হনুমান? আমি বিপদে পড়েছি রে তাই ডাকি তোমারে। হনুমান কোথায় তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আমি বিপদে পড়েছি রে তাই ডাকি তোমারে বলি কথাই রইলে বীর হনুমান এসো দাঁড়া করে বলি কথাই রইলে বীর হনুমান এসো দাঁড়া করে। হনুমান হনুমান মাগো আজ তুমি কি দিয়ে স্মরণ করেছো মা? হনুমান বলো মা। এই জন্য স্মরণ করছি তোমায় আমি। চন্দ্রধর গেছে বাণিজ্য করতে, সে যদি বাণিজ্য করে ফিরে আসে আমায় পূজা সে দেবে না। এই মুহূর্তে যাও কালিদহের করে চাঁদের সপ্তরিঙ্গা ডুবি করে কালিদহের জলে। মাগো একটিবার জানিতে পারি মা ও রাজা চন্দ্রধর অপরাধ কি মা? চাঁদের অপরাধ কি তুমি শুনতে চাও? তাহলে শোনো হনুমান, চাঁদের কাছে গিয়েছিলাম পূজার তরে। চাঁদ পূজার পরিবর্তে মোর মস্তকে হ্যানে হ্যাং তালবাড়ি কুকুরের মতো দূর করে তাড়িয়ে দিয়েছে। আমি চাঁদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম চাঁদ যতদিন আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে ততদিন ওর পিছনে ছায়া মায়ের মতো ঘুরে বেড়াবো। তাই বলছে হনুমান, আমি তোমার আদেশ করছি, আমার আদেশ তুমি পালন করো। মাগো একই কথা শোনালে গো জননী, রাজা চন্দ্রধর বিন অপরাধ অপমান করিয়াছে। তাই যদি হয় গো জননী যাবার বেলা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, তাও তবে রাঙা চরণে ধুলি করো আমার আশীর্বাদ। তবে আশীর্বাদ মাথায় নিয়ে উল্কা ভেঙে চলে চলাম কালী হচ্ছিলে ওই চন্দ্রধর সত্য বিঙ্গ বলাদবি করে তোমার পূজার প্রচার করবো মা বিশ্ব মজারে। আশীর্বাদ করে পবন পুত্র হনুমান তোমার হাতে পূজার প্রচার হয় বিশ্ব মজারে। সবাই যেন ডাকে আস্তিক কসমণি মাতা বলে। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। বাঙ্গালগণ দেখতে দেখতে আমরা বাণিজ্যের কাজ করেছি সমাপন। আজকের চম্পকের পথে যাত্রা, তাই সবাই আমার সাথে বলো জয় শিব শম্ভ জয় শিব জয় শিব শম্ভ জয় শিব জয় শিব শম্ভ জয় শিব। আমি মন দিয়া তো হোরে মন পাইলাম না, আরে ভাইয়া আমি মন দিয়া তো হোরে মন পাইলাম না। আহা
দুঃখই অন্তরে রে বলে হরি বাবা আর আমি মন দেব কারে রে আরে হইয়া এ মন কারে রে আচ্ছা আর আমি মন দেব কারে আরে শাহ মন দিয়া তোরে মন পাইলাম না মন দিয়া তোরে মন পাইলাম না দুঃখই অন্তরে রে আর আমি মন দেব কারে রে মন কারে রে আর আমি মন দেব কারে মন দিয়াছি আমি জানি দুঃখ দিলা বারে বারে মন দিয়াছি আমি জানি দুঃখ দিলা বারে বারে এখন সে যে অন্যের ঘরে এখন সে যে অন্যের ঘরে শূন্য বাসর রে আর আমি মন দেব কারে রে মন কারে রে আর আমি মন দেব কারে স্বার্থের তরে মন দিয়া কান্দিয়া আমি সবে হারাইয়া স্বার্থের তরে মন দিয়া কান্দিয়া আমি সবে হারাইয়া আরে কত কান্দিব বন্ধু আরে কত কান্দিব বন্ধু চোখে নাই আর পানি রে আর আমি মন দেব কারে রে মন কারে রে আর আমি মন দেব কারে মন দিয়া তোর মন পাইলাম না মন দিয়া তোরে মন পাইলাম না দুঃখই অন্তরে রে আর আমি মন দেব কারে রে মন কারে রে আর আমি মন দেব কারে মঙ্গল গণ ওই হরে মঙ্গল গণ পূর্ব দিগম থেকে কেমন ভাবে ঘন মেঘ হইয়াছে উদিত মনে হয় বৃষ্টিপ্লয় গ্রাস করতে পারে তাই বলছে এই মুহূর্তেই কালিদয় হতে দিন না তোমরা কিনারা দিকে বেরিয়ে যাও একই বাঙাল গ্রহণ মহারাজ এই মহাসমুদ্রের মাঝে কে যেন আমার নাম স্মরণ করছে হ্যাঁ মহারাজ মনে হয় কেউ বিপদে পড়ে আপনার নাম স্মরণ নিচ্ছে তবে অনুমান যদি সত্য হয় মহারাজ এই মুহূর্তে সবাই আমরা উদ্ধার করবো তাকে কেমন মনে হয় কোনো বণিক সন্তান পড়েছে বিপদে হ্যাঁ মহারাজ তীব্র গতিতে গিয়ে নিয়ে চলো কিনারার দিকে জয় শিব শম্ভো একই হনুমান কিসের জন্য এসেছো ভাই এই মহাসমুদ্রের মাঝে আমি এই জন্য এসেছি তোর এই ছাত্র ডিঙ্গা ভরা দেবী করতে এই কালকের কিন্তু আমার অপরাধ তোর এই অপরাধ তুই আমার মাকে দেবী কেন করলে শিখাও বিনিময় করছে অপমান সেই অপমানের জন্য আজ আমি তোর সপ্ত তোরই ভরা দেবী করতে চাই এই কালকের অতল গোপরে হনুমান ইতিপূর্বে জানতে পারি তোমার মায়ের নাম কি হনুমান এই চন্দ্রধর এত তাড়াতাড়ি ভুলে গেছিস শোন আমি তোর মায়ের কথা বলছি আমার মা হলো ওই ভুজঙ্গ জননী মা মনসা
হনুমান সসম্মান করে স্থান পরিত্যাগ, নইলে হাত আছে চন্ডিকা হান্তাল, শিরে হানিব আমি কঠিন আঘাত। তুমি জানো না আমি কত ভালো, কত ভয়ঙ্কর। কোটেশ্বর রাজার নন্দন মাত আমার অম্বিকা, গর্ভজাত নন্দন নাম আমার চন্দ্রধর। আমি পূর্ব জন্ম থেকে কঠোর প্রতিজ্ঞা, নাগ বিদ্বেষী থাকিবে এই পৃথিবী মাঝারে। গ্রহ নক্ষত্র যদি কক্ষরাস্ত্রিত ভূমি পরে, সূর্য যদি করে অগ্নিবৃষ্টি এই পৃথিবী মাঝারে, তথাপি ভাগিমারা চন্দ্রধরের প্রতীক। আমিও দেখবো তুই মায়ের চলে ভক্তরে বৎসাঞ্জলি মাতৃকার স্বীকার করিস কিনা। রক্ষা কত ছয় তরে, ওই ছয় তরে আমি হাসতে হাসতে কইলাম প্রণবী এই কালের অচল গোপালে। ঝলকে ঝলকে জাল উঠিল ডিঙ্গায় গো, আর ঝলকে ঝলকে জাল উঠিল ডিঙ্গায় গো, আর চন্দ্রধরের ছায়া পড়ি তবে কালী দহে গো, আর ডিঙ্গাতে উঠিয়া হনু নবী দাহি তরে গো, ঝলকে ঝলকে জাল উঠিল ডিঙ্গাই গো, ঝলকে ঝলকে জাল উঠিল ডিঙ্গাই গো। মঙ্গল গণ, ওই হে মঙ্গল গণ, এক এক করে আমার ছয়টি ডিঙ্গা ভরাডুবি হয়ে যায় কালিদাহের অতল গহ্বরে। সবাই কেমন ভাবে করুণার্তনাদ করতে করতে প্রাণ হারিয়ে ফেলছে। আমি পারছি না, আমি পারছি না তাদেরকে উদ্ধার করে আমার চম্পকের পথে ফিরিয়ে নিয়ে যেতে। আসলে কোথায় এলাম কি পাবো, আসলে কোন পথ অবলম্বন করেছি ভগবান। সবাই কেমন ভাবে করুণার্তনাদ করছে। মহারাজ বেঙ্গলগণ তোমরা ভয় করো না, ভয় করো না। মহারাজ এখন আছে স্বর্ণের মধুকর, এই স্বর্ণের মধুকর নিয়ে যাবো আমরা চম্পকের মতো। কোথায় বলে যাবি? তোকে সে সুযোগ দেব না চন্দ্রধর, তোকে সে সুযোগ দেব না। এখনো সবাই আছে, একটি বার মায়ের চলে ভক্তের পুষ্পাঞ্জলি করে শিকার। আমি কত দিলাম ওই শল্য মধু করবি, আস্তে হস্তে আমি কিনারায় পৌঁছাবো। কোনদিনের জন্য শেষে তোমার হবে না বেরন। আমি প্রতিজ্ঞা করেছি কোনদিনের জন্য এই পতালবাসিনীকে আমি দেব না দেবীর আসন। যে সর্প নিয়ে দর্প করে সূর্য শিখরের বেদিনী, চাঁদ তার চরণ করিবে পূজিত। হাসতে হাসতে আমি আমার মৃত্যুবরণ করে দেবো কোনদিনের জন্য। কোনদিনের জন্য আমার প্রতিজ্ঞা হতে আমি হব না পিছু পা। তোর মনে এত অহংকার, এত দর্প, ওই অহংকার দর্প বিচূর্ণ করে দেবো। রক্ষা কত সন্ধ্যের মধুকর, যেমন ভাবে 6 তারিখ করিয়াছি ভাড়া দেবী ওই কালঘর অতল গহ্বরে আছে মোর সন্ধ্যের মধুকর। ওই সন্ধ্যের মধুকর ভাড়া দেবী করবো কালীগায়ের অতল গহ্বরে। বুঝিয়েছি হনু, বুঝিয়েছি। তব অন্তরে জেগেছে সাধ স্বর্ণের মধুকর করবে ভাড়া দিবে কালীদায়ের অতল গহ্বরে। কিন্তু মমন্তরে জেগেছে সাধ আমি করব মল্লযুদ্ধ। সেই ভয়ঙ্কর যুদ্ধে আমি যদি হয়ে যাই বিজয়ী, হাসতে হাসতে স্বর্ণের মধুকর নিয়ে যাব চম্পকের পথে ফিরিয়া। আর দুর্ভাগ্যক্রমে যদি নেমে আসে আমার জীবনে এক কাল বৈশাখীর ঝোড়ো হাওয়া, হাসতে হাসতে আমি আমার প্রাণটুকু দিয়ে দেবো কালীদাহের অতল গহ্বরে। তবু বিন্দুমাত্র থাকবে রক্ত কোন শিরা উপশিরায়, ওই চিংড়ি মনসাকে আমি দেব না দেবীর আসন। তোর সাহস দেখে বাক হয়ে যা। কিবা শক্তি আছে তোর? তুই আমার সাথে করতে চাস মল্ল যুদ্ধ, এর সাথে বেশ ও আশা করিব পুরন। এই মুহূর্তে আমি তো তোর মধ্যে প্রবেশ করলাম। জয় শিব শম্ভু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রক্ষা কত নেই মধুকর আমি দেখছি চন্দ্রধর ভরাট বিভূতি কালী রাখের বুকে কেন এমন যে আমার বুঝে হবে না বিশ্ব চরাচরে এই মতিনাথের কথা মতো পায়ের পদ্মে ভেলা তুই একটু ভাসিয়ে দেবো চন্দ্রধরের সম্মুখে উড়ে যাও ওরি পদের ভেলা চাঁদের উদ্ধার কর গো যাও রে পদেরই ভেলা চাঁদের উদ্ধার কর গো আর চাঁদের উদ্ধার করে ভেলা বাবা পূজার তারে গো আর চাঁদের উদ্ধার করো ভেলা বাবা পূজার তারে গো পারছি না কৃপা আর আমি পারছি না এই কালীদহের জল গেলে গেলে আর আমি বাঁচতে পারছি না তুমি আমায় মৃত্যু দাও আমায় মৃত্যু দাও কৃপা আজ আমি এক মুখ শনি বাণিজ্য আসলাম কৃপা এই কালীদহের তল গহ্বরে সবকিছু আমার সর্বশান্ত হয়ে গেল আমি যে মৃত্যু পথে যাত্রী কৃপা একটি ভেলা পাঠিয়ে দাও ওই তো দূরতে একটি ভেলা ভেসে আসছে এসো গো ভেলা এসো আমি তোমাকে মুখে ধারণ করে আমি কিনারায় যাবো ভেলা এসব পদ্মের ভেলা হেলা পদ্ম হইতে হইয়াছে মনসার জনম ওই পদ্ম করলে স্পর্শ হইবে বড় ধর্ম তাই তো আমি মনসাকে মনে প্রাণে ঘৃণা করি ওর পায়ের শততলে আমি উচ্ছিষ্ট থুতু ফেলে দিলাম অহংকারী পাপিষ্ঠ দুরাচার চন্দ্রধর তোরা তুই অহংকার তুই দর্প তুই রক্ষার্থীদের পানি ছিল ওই পদ্মের বেলা তা তুই রক্ষা না হয়ে তুই ঘৃণা তুক্কা ছিপে দিলি আমার পদ্মের ভেলা দাদা আমি ক্ষিপ্ত বলি আমার পূজার প্রচার হবে না বিশ্ব চরাচরে এই মুহূর্তে নেতর কথা বলো কলার ভেলা ভাসিয়ে দেবো চাঁদের সম্মুখে ওরে যাও রে কালারে ভেলা চাঁদের সম্মুখে চাঁদের গিয়ে উদ্ধার করো পূজারি তরে ভেলা পূজারি তরে যাও রে কালারি ভেলা চাঁদের সম্মুখে চাঁদের গিয়ে উদ্ধার করো পূজারি তরে ভেলা পূজারি তরে শিবিরতিতে জন্ময় আমার পাতালো মাঝারি কদ্দু নাগিনীর গর্ভে পদ্ম পরিবারে আর শিবিরতিতে জন্ময় আমার পাতালো মাঝারি কদ্দু নাগিনীর গর্ভে পদ্মাই নামে তাদের গিয়ে উদ্ধার করো ভেলা তাদের গিয়ে উদ্ধার করো ভেলা
মম পূজা তরে চাঁদের গিয়ে উদ্ধার করো পূজারি তরে ভেলা চাঁদের গিয়ে উদ্ধার করো পূজারি তরে ভেলা চাঁদের গিয়ে উদ্ধার করো পূজারি তরে। কৃপাময়, এতই নির্দয় দয়হীন পাষাণ তব অন্তর, ভক্তের ডাকে চিত্ত হয় নাই তবে বিগলিত কৃপাময়। জানি না কোন কুকর্মের ফলে আজ এই পথ হয়েছে মোর সম্বল। তুমি আমায় মৃত্যু দাও কৃপাময়, আমি বাঁচতে চাই না গো, আমি বাঁচতে চাই না। হয়তো ওই তদূরত একটি ভেলা বেশ আসছে, এসো খুব প্রিয় ভেলা, এসো আমাকে আমাকে একটি বেলার পক্ষে দাঁড়ানো করো না বেলা, এসো বেলা। পাইয়াছে কুল, মৃত্যু ভয় আর নয়, চিংমুড়ি মানুষের মুখে পড়ুক চাই। কিন্তু তুমি কোথায় নিচ্ছ ভেলা? এখানের যে আমি কিছু চিনতে পারছি না, অচেনা স্থান স্পষ্ট জায়গা পথের দিশা হারিয়েছি। এই বনরাজির মাঝে আমি কোথায় যাব? কৃপাময় গো প্রিয় ভেলা, বুকে স্থান দিয়ে তুমি আমার বাঁচিয়েছ জীবন, কিন্তু হারিয়েছি আমার লজ্জার আভরণ। একটিবারে বলো কৃপাময়, ওগো নিত্য নিরঞ্জন পিনাকি শঙ্কর, একটিবারে বলো আমি কোন পথে গেলে আমি আমার জঠরি জ্বালারে। চন্দ্রধর, যেখানে উঠেছিস ওটা হলো কালিদাস শ্মশান। কারো শব্দ পড়ে গেছে, ছেঁড়া বসন পড়ে আছে, ছেঁড়া বসন পড়ে তো লজ্জা তো নিবারণ কর। কত শত বছর আমি কত গরিব দুঃখীর দান করেছি গো, আজ আমার লজ্জা নিবারণের জন্য শ্মশানের চিহ্ন পত্র পরিধান করতে হবে কৃপাময়। আমি কতদিন এমনি ভাবে আমার জীবনে দুঃখ সইতে হবে ভগবান। তাই করবো কৃপাময়, তা না হলে যে আমি বাঁচতে পারবো না কৃপাময়, আমি যে বাঁচতে পারবো। শুকায় না আখি জল করি টলমা, অন্তরে বিরহে কাঁটা বিধি গোয়ামা, হৃদয়ে দিলে শুধু ব্যথা, বিধি গোয়ামায় হৃদয়ে দিলে শুধু ব্যথা, বিধি গোয়ামায় হৃদয়ে দিলে শুধু ব্যথা। শুকায় না আখি জল জল করি টলমল, শুকায় না আখি জল জল করি টলমল, অন্তরে বিরহী কাঁটা বিধি গোয়ামায় হৃদয়ে দিলে শুধু ব্যথা, বিধি গোয়ামায় হৃদয়ে দিলে শুধু ব্যথা। তোমারই পৃথিবীতে নিঃস্ব যারা,
তোমারই আঘাতে হলো সর্বহারা। তোমারই পৃথিবীতে নিঃসুজারা, তোমারই আঘাতে হলো সর্বহারা। না দিয়ে করুণা সত্য ধরা, না দিয়ে করুণার সত্য ধরা, শোনালে জীবন ভর কটু কথা। বিধি গো আমায় হৃদয়ে দিলে শুধু ব্যথা, বিধি গো আমায় হৃদয়ে দিলে শুধু ব্যথা। প্রেমহীন সমাজে জন্ম দিয়ে কি ফল পেলে গো বিধি মিছে কাঁদিয়ে। দুঃখের পৃথিবীতে জন্ম দিয়ে কি ফল পেলে গো বিধি মিছে কাঁদিয়ে। কি নিদারুণ খেলা তব বিশ্ব মাঝি, চাঁদেরই কান্না কি মধুর লাগে। কি নিদারুণ খেলা তব বিশ্ব মাঝি, চাঁদেরই কান্না কি মধুর লাগে। আঁকিতে ঝরে না বেদনারি জল, আঁকিতে ঝরে না বেদনারি জল। পাষাণ না হয়ে কেন হলে দেবতা। কৃপাময় একটিবার বলো কৃপাময়, বিধি গো আমায় হৃদয়ে দিলে শুধু ব্যথা। বিধি গো আমায় হৃদয়ে দিলে শুধু ব্যথা। বিধি গো আমায় হৃদয়ে দিলে। হায়রে ভাগ্য, কত শত গরিব দুঃখীর আমি দান করেছি। আজ আমার শ্মশানের ছিন্ন বস্ত্র পরিধান করে ক্ষুধায় পথ চলতে হচ্ছে। মৃত্যু দাও কি বাবা। না না, এই তো নগরীর কাছাকাছি এসে গেছি। মায়েরা কেমন ভাবে নিজ নিজ কাজে রত হয়ে আছে। আমি সবাকার হাতে পায়ে ধরে বলবো গো মা, আজ আমি মা ছেড়ে এসেছি, তোমরাই আমার মা। একটু পয়সা দিলে হয়তো আমার জটোর জ্বালানি ভরবে। আমি ভিখারি নই মা, ভাগ্য আমাকে ভিখারি করেছে। আজ আমি রাজাও নই, আজ পথির প্রান্তে ভিখারির ন্যায় হাত পেতেছি গো মা। একটু পয়সা দিলে হয়তো আমার জঠুর জ্বালানি বাড়ানো হবে। একটি পয়সা দাও গো বাবু, আমার একটি পয়সা দাও। ক্ষুধায় আমার জঠোর জলে বাবু গো, খেতে দাও আমায়। দাও না মা, যার যেমন সামর্থ্য দাও মা। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। ক্ষুধায় আমার জঠোর জলে খেতে দাও আমায় বাবু গো। ক্ষুধায় আমার জঠোর জলে বাবু খেতে দাও আমায়।
তোমরা আমার মায়ার মাসি মুখের পানে চাও একটি পয়সা দিয়ে মাগো প্রাণ নিতে বাঁচাও। তোমরা আমার মায়ার মাসি মুখের পানে চাও একটি পয়সা দিয়ে মাগো প্রাণ নিতে বাঁচাও। আমি সপ্তদিন উপবাসী, সপ্তদিন উপবাসী, কিছু খেতে দাও। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। খোদায় আমার জঠর জলে খেতে দাও আমায় বাবু গো, খোদায় আমার জঠর জলে বাবু খেতে দাও আমায়, খোদায় আমার জঠর জলে বাবু খেতে দাও। কৃপাময় লজ্জা ঘৃণা ভয় বিসর্জন দিয়ে সবাকার দ্বারে দ্বারে গিয়েছি গো, যার যেমন ক্ষমতা সবাই দিয়েছে, কেউ বা করেছে আমায় তিরস্কার, কিন্তু আমি তাতে দুঃখ পাইনি কৃপাময়। কারণ দুঃখে যার জীবন গড়া হয় ভগবান, তার যে দুঃখের সাগরে ভাসতে হয় গো কৃপাময়, তার যে দুঃখের সাগরে ভাসতে। এই ভিক্ষার তন্ডুল সর্বপ্রথম আমি তোমার চরণে নিবেদন করব, তারপর কিছু আহার্য আমি করব গ্রহণ। এখানে আমি পুষ্প কোথায় পাবো কৃপাময়, যে আমি তোমার চরণে নিবেদন করব গো কৃপাময়? তাই তো ভক্তের ভক্তিপূর্ণ প্রণাম, ভক্তের অশ্রু তোমার চরণে আমি করিব নিবেদন কৃপাময়। ওম নমো শিব সন্তকরণত্র হেতবে নিবেদয়ামি চতরত্রঙ্গোতি পরমেশ্বর। ওম নমস্তভ্যাগে বিরুবাক দেব চক্ষুষে পিনাক্ষ বরদত্ত ভাই নমো নমঃ। ওম ত্রৈলোকনাথ ভূতনাপতয়ে নমো নমঃ। ভগবান, আজ তোমার চরণে আমি ভক্তির পুষ্পার্ঘ দিতে পারিনি, কিন্তু নয়নের অশ্রু পুষ্প স্বরূপ আমি নিবেদন করেছি। এখন আমি কিছু আহার্য করিব গ্রহণ। ভগবান, আমায় দুঃখ যত দাও হে প্রভু, সে দুঃখ সহিবার ক্ষমতা দিও। শত দুঃখ প্রয়োজন আমি তোমাকে না ভুলে যাই কৃপাবর, আমি তোমাকে না ভুলে যাই কৃপাবর। হায়রে ভাগ্য, লজ্জা ঘৃণা ভয় বিসর্জন দিয়ে আমি সবাকার দ্বারে গিয়েছিলাম, সবাই আমায় দিয়েছে। সে তুন্ডুল পাতালবাসীর বেঈমানি আজ হরণ করে নিয়ে গেল রে বাবা। আজ হয়তো আমার ক্ষুধার জ্বালায় মৃত্যু আমার অবলম্বন। আমি যে মৃত্যু পদযাত্রী কৃপাবর, না ওই তো দেখতে পাই সম্মুখ আমার মিত্রবারের মন্দির প্রাঙ্গণ, হাজার হাজার রাজ কর্মচারী নিজ নিজ কাজে কেমন ভাবে রত হয়ে আছে। আমি আমার বন্ধুর কাছে গিয়ে বলবো, গো বন্ধু আমায় কিছু খেতে দাও গো বন্ধু। মিত্রবার মা, মাগো, আমি তোমার চরণ ছাড়া কিছু জানি না মা। তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না।
এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মা গো ভুবন মোহিনী রূপে, মা এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মা গো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো। রক্ত জবার মালা কে পড়ালো, কে পড়ালো মা তোর, কে সাজালো মা গো। রক্ত জবার মালা কে পড়ালো, কে পড়ালো মা তোর, কে সাজালো মা গো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো ও দাঁড়ায়ো মা, মা গো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো ও দাঁড়ায়ো মা, মা গো ভুবন মোহিনী রূপে। মিত্র ও अस्तिकस्य मणिमाता वासुकी भगिनीस्तथा जरत्करु मणिभद्री मा मनसा देवी नमो नमः। মিত্র ওকে মিত্রবর মিত্রবর বলে কে বা ডাকে আমার পরিচিত কণ্ঠস্বর বলে মনে হচ্ছে, আর আমি বিলম্ব করবো না, আগে কে দেবো মিত্রবর মিত্রবর বলে ডাকে। আমি আসছি মিত্রবর মিত্রবর। এগিয়ে তোমার দুর্দশা কি হয়েছে তোমার? ভাগ্য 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 আমাকে ভিখারি করেছে গো, নিয়তির কাছে পরাজিত এক সৈনিক। আজ আমি আমার ভাগ্যের কাছে হেরে গিয়েছি গো বন্ধু, তাই তো পথে প্রান্তে ভিক্ষা করতে করতে আমি তোমার কাছে এসেছি, শুধু শুধু এক মুষ্টি খাওয়ার লোভে। তুমি আমায় এক মুষ্টি খেতে দিলে। আমার করুণা করে বলবেন না মিত্রবর, বহুদিন পরে যখন একসঙ্গে সাক্ষাৎ হয়েছে আর বিলম্ব কেন? এসে মিত্রবর একসঙ্গে সেবা করবো স্বর্ণের পাত্রে, এসে দাঁড়ান। তার আগে বলুন তো, এই যে মন্দিরখানা নির্মাণ করেছো, এখানে কোন দেবদেবীর স্থান দিয়েছো? ওটা হলো হর পর্বতের মন্দির। ভগবান, বিপদগামী সন্তানের বিপদের দুর্দিনে একটিবার শুনেনি দৃষ্টি প্রসারিত করলেন না। জানি না চলার পথে আমি কোন অন্যায় করেছি কৃপাময়, অদূর হতে ভক্তের ভক্তিপূর্ণ প্রণাম লহ ভগবান। আচ্ছা বলো তো বন্ধু, এই যে মন্দিরখানা নির্মাণ করেছো না, এখানে কোন দেবদেবীর স্থান দিয়েছো? দেবী মনসার মন্দির। এই পাতালবাসিনী মনসা আমাকে সর্বশান্ত করেছিস কালীদেহের তাল গহ্বরে, লুকিয়েছে মৃত্যুবারের মন্দির প্রাঙ্গণে। ওরে অনার্য জাতির হীনমন্যা চরিত্রহীনা পাপিষ্ঠা না রে, এভাবে মা হওয়া যায় না রে, মা হওয়া যায় না। শোন শোন রে পাতালবাসিনী মনসা, চাঁদের চোখের জলে তোর সুখের যাত্রা মহলে বিচল হয়ে যাবে রে বেঈমানে। তুই কি ভেবেছিস তোর ঘটে আমি করবো মাথা নত? কোনদিনের জন্য সে আশা হবে না পূরণ। এই মহৎ আমি করবো বাধা। শতধিক মিথ্যাবাদ দাম্ভিক রাজা, মায়ের তীব্র অপমান করে পথে প্রান্তে আত্মীয়স্বজন ভিক্ষা করছো, কেউ তোমাকে ভিক্ষা দিচ্ছে, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তুমি যে অন্যায় অপরাধ করছো, এই অপরাধে কোনো ক্ষমা হয় না। এই মুহূর্তে এই স্থান তুমি পরিত্যাগ করে মিথ্যাবাদ। সময় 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 সকলার বন্ধু বটে হইব, অসময় কেউ কারোর হয় না গো। অসময় কেউ কারোর হয় না। আমি আসছি বন্ধু, আমি আসছি। এ দুনিয়া এখন তো আর সে দুনিয়া না, মানুষ নামে মানুষেরা করছে অভিনয়।
এ মানুষের ভিড়ে আমায় সেই মানুষ নাই। এ দুনিয়ায় এখন তো যাও বেরিয়ে যাও, তোমার ওই মুখ আমার জন্য কোন দেখতে হয় মিথ্যাবাদ। এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। মিথ্যাবাদ, এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। আমার দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এ দুনিয়ার সবাই বলে মিথ্যাবাদ। শোনার সময় না। যাও যাও বেরিয়ে যাও। মানুষ নামে মানুষেরা করছে অভিনয়, এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এ দুনিয়া এখন তো যাও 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 বেরিয়ে যাও, মিথ্যাবাদ বেরিয়ে যাও। মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে সারা জীবন দুই নয়নে পইল জলের ঢেউ। মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে সারা জীবন দুই নয়নে বইল জলের ঢেউ। আমার মনের বাগান হলো খালি, মনের বাগান হলো খালি, সে বাগানের সুজন মালি। বলো কোথায় পাই মানুষ নামে মানুষেরা করেছে অভিনয়, এ দুনিয়া এখন তো আর সে দুনিয়া নাই। মানুষ নামে মানুষেরা করছে অভিনয়, এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। মানুষ নামে মানুষেরা এরা সব করছে অভিনয়। যে নাবিকে হারায় স্রোত চলিতে না পারে, তোমার মতো অসংখ্য শ্যাওলার দল বাঁধিতে চায় তারে। আর কোনোদিন আসবো না, আসবো না, এক মুষ্টি খাওয়ার জন্য আমি তোমার কাছে এসে বলবো না। মিথ্যাবাদ, মিথ্যাবাদ বলে উল্টো খেতে না। মিথ্যাবাদ। দম্ভিক রাজা, ছোট্টবেলা আমার বন্ধু আজ করুণা করে মন্দির প্রাঙ্গণে এসে বললো, মিথ্যাবাদ আমাকে কিছু খেতে দাও, বহুদিন আমি খাইনি। তখন আমার জীবনটার মধ্যে মর্মাহত হয়ে পড়েছিল। আর ক্ষণিকের মধ্যে যা অন্যায় অপরাধ করেছো, এই অপরাধে কোনো ক্ষমা হয় না মিথ্যাবাদ, কোনো ক্ষমা হয় না। ওগো আর তো দেখি মনসা আবার মিথ্যাবাদ তোমাকে চরম অপমান করছে মা, তীব্র অপমান করছে মা। এই জন্য দায়ী আমি মা। আবার আমি নতুন করে প্রতিষ্ঠা করি, আজীবন তোমার চরণ বন্দনা করবো মা। তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো না।
ढूंढी करते হবে अरे हम तो राम सिंह जमादार और जमादार हाजिर हुआ आसन तो भाई अंत में पक्का चोराइया अरे हम तो राम सिंह जमादार हाजिर हुआ सुनते भाई अंत में पक्का चोराइया अरे छोटे ये लो पाले गले यामत तो कर गाय बोलो लो अरे धोते पाले भेड़ार बेड़ा आदि दाम कांदोला अरे हम तो राम सिंह जमादार हाजिर हुआ सुनते भाई अंत में पक्का चोराइया सुनते ना पंगुड़ी अंतर चाहिए शाला बड़ बड़ किला खेते फेल फेल को सब ला फेलते ताई यही कदली बागाने अबे ड्यूटी करते शुरू कर लो আমি এই নিশীথে অন্ধকারে যদি মহারানীর কাছে যাই সবাই আমাকে চোর অপবাদ দিয়ে প্রচণ্ড প্রহার করবে গো তাই তো আমি মনস্থির করেছি আজ আমার এই কদলী বাগানে নিশি যাপন করব প্রভাতে গিয়ে বলবো মহারানী আমি তোমার মহারাজ এসেছি গো আমার কিছু খেতে দাও গো আমার কিছু খেতে দাও আমি এখানে কিছুক্ষণের জন্য নিদ্রা যাব হ্যাঁ ये तो केला गाजर आमूल आ रहा के हे चोर আমি চুরি করিনি চুরি করো না আমি চোর নই পাগল তো ভালো আমি চুরি করিনি আমি চুরি করিনি আমি চুরি করিনি চুরি করো না তোর आज धरे चीचर के मेरा सौदा करे केला बोले धरे चीचर के मेरा सौदा करे केला बोले धरे चीचर के मेरा আর মেরে চিপ বচি ডান্না আর ননে ভগবান গনে আর মেরে চিপ বচি ডান্না আর ননে ভগবান গনে ধরে চীচর के मेरा सौदा करे केला बोली धरे चीचर के मेरा চল চলে ওই রানীমা দরবারে চল তাই তো রাম সিং গেলে চোর ধরতে এখনো আসছে না তাহলে কি রাম সিং কোনো চোর ধরতেই পারেনি রানীমা আর চোর ধরেছি গো রানীমা চোর ধরেছি গো আর চোর ধরেছি চোর মেরেছি চোর ধরেছি গো রানীমা চোর ধরেছি গো আর এই শালা তো বলো বলো কে লাগাছে গো রানীমা চোর ধরেছি গো রানীমা চোর ধরেছি গো রাম সিং এই তুমি জানো না যাকে রাজপাশে টানা হয় তাকে মারা হয় না তাকে কারাগারে বন্দী করা হয় তুমি বন্দী করো এই শর্মা চলি চল আমি টানতে টানতে ওই অন্ধকার কারাগারকে বন্দী করব ঠিক বলেছ রামসিং তুমি আমায় কারাগারে নিয়ে চলে রামসিং এই রাজ প্রাসাদে যে আমার আর মানায় না গো তুমি আমায় কারাগারে নিয়ে রাম সিং মহারাজ একে বেশ তোমার বলে না রাম সিং তুমি কাকে ধরে এসছো রাম সিং এই যে চোরটা এই যে তোমাদের মহারাজ আমার প্রাণে না না রাজমাতা আমার বিশ্বাস হচ্ছে না আমাদের মহারাজ গিয়েছে মাল্টি বছর ধরে বাণিজ্য করে রে সেবা মহারাজ এমন মান ফিরে আসবে তাই চোরকে মাত্রে মাত্রে ওই অন্ধকার কারাগারকে আমি বন্দী করব বিশ্বাস করো রাম সিং ওই যে চোর নয় ওর হস্তের বন্ধন তুমি খুলে না আজ তুমি আমাকে বিশ্বাস করতে বলছো রানীমা রাম সিং বেশ
আজ আমি বিশ্বাস করতে পারি না আমাদের মহারাজের কপালে ছিল রাজটিকা, এই চোরের কপালে যদি থাকে রাজটিকা নিশ্চয়ই আমরা বিশ্বাস করবো আজ আমাদের মহারাজ ফিরে এসেছে। আমি দেখতে চাই চোরের কপালে রাজটিকা আছে কি না। ওই তো জল জল করছে রাজটিকা, তাহলে সত্যি কি আমাদের মহারাজ মহারাজ খুলে দাও। তুমি তোমার কর্ম করেছো, তোমার কর্মে কোনো ভুল নেই। না বড়া, আমি তোমার ভুল করেছি, আমি পাপী গো। এই রাজ্যের রাজার আমি ব্যর্থাঘাত করেছি মহারাজ, আমি কতই ব্যর্থাঘাত করেছি। রাম সিং, তুমি তো রাজভৃত্য, তোমার কর্ম যা তুমি সেই কর্মই করেছো। যাও, সময় হলেই আবার আমি তোমাকে ডেকে নেবো। যাও, তাহলে এখন আমি আসি মহারাজ, আসি রানীমা, আসি। এই বিষ তোমার কি সেদিন বলো না, একটু বারে বলো না মহারানী। আজি কোথায় তুমি আজি ফেলে এলে না উনার শব্দ ডিঙ্গা হি গান গা কোথায় তুমি ফেলে এলে না শব্দ ডিঙ্গা গান গা কি সাজালো না হে বেশ তোমার, কি সাজালো না হে বহল দাসীর কাছে গো। তার কোথায় তুমি ফেলে এলে না যত বাঙাল গণগম, কোথায় তুমি ফেলে এলে না সোনার মধু গণগম। আমি হারিয়ে ফেলেছি গো, আমি হারিয়ে ফেলেছি, কিন্তু কোথায় হারিয়েছি, কার জন্য হারিয়েছি তোমাকে ছাড়া আমি আর কাকে বলবো। কিন্তু আমি যে বড় ক্ষুধার্ত, এক সপ্তাহ কিছু খেতে পাইনি, তুমি আমায় কিছু খেতে দেবে মহারানী? চিন্তা করে রাখো, আমি তোমার খেতে দেবো কিছু মহারাজ। চলো চলো, আমায় খেতে দেবে, চলো। আমার খোকার কণ্ঠস্বর এই অমর করে ডাকছে কেন? না না, আমি একটু ডেকে দেখি। খোকা কাজল নদীর জলে খোকারি ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাষাও কেন সরিয়া। খোকারি সোনারে বরণী মে বলো কারে পথ চেয়েও, খোকারি আঁকি দুটি ওঠে জলে ভরিয়া। খোকা আমি এখানে আসছি। কোথায় শোনা আমার? কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো ছলে, প্রদীপ ভাষাও কেন সরিয়া। খোকারি সোনার বরণী মে বলো কার পথ চেয়েও, সোনারে বরণী মে বলো কার পথ চেয়েও, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া। খোকারি কোথায় বাবা আমার? খোকারি সাজের আকাশে এত রঙকে গো ছড়ালো, মনের বিনায় এত ছুরিকে গো সাধিল। সাজের আকাশে এত রঙকে গো ছড়ালো, মনের বিনায় এত ছুরিকে গো সাধিল।
কারে মালা দেবে বলে, কারে মালা দেবে বলে বকুলে ঝরে ঝরে ঝরিয়া। খোকারি সোনারি সোনার বড় নিমে বলো কারে পথ চেয়েও, সোনার বড় নিমে বলো কারে পথ চেয়েও, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো চলে, কাজল নদীর জলে ভরা ঢেউ ছলো চলে, প্রদীপ ভাষাও কেন ছড়িয়া। সোনার বড় নিমে বলো কারে পথ চেয়েও, সোনার বড় নিমে বলো কারে পথ চেয়েও, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া, আঁখি দুটি ওঠে জলে ভরিয়া, খোকারি আঁখি দুটি ওঠে জলে ভরিয়া। ও ভয় পেও না, কি হচ্ছে? এদিকে এসো। চলো খেতে দেবে, চলো। হ্যাঁ দেবো তো। আচ্ছা খোকা, সনকা, এসো খেতে দেবো, এসো। সনকা, কি হচ্ছে? একটা কথা বলে জানতে ইচ্ছে করছে। কি গো? তখন থেকে শুনছি তুমি খোকা খোকা করছো। এই যে তরল কান্তি নবীন যুবক সর্বদাই তোমাকে মা মা বলে ডাকছে, ও কাহার নন্দন কেন তোমায় মা বলতে চাইছে? ও মহারাজ, তোমার তো বলা হয়নি। এই শোনো না, ও যে তোমারই পুত্র আমারই পুত্র, নাম বলে লক্ষ্মীন্দর। সনকা, সনকা, কি হচ্ছে? মাত্র 12টি বছরের জন্য চম্পকনগরের রাজত্বের ভার আমি তোমার হাতে করিয়া সমর্পণ। আমি গিয়েছিলাম বাণিজ্য যাত্রায়, আমার আশার উপেক্ষা না করে শেষ পর্যন্ত তুমি করলে উপপত্তি ভোগ। ওরে ব্যভিচারিণী ও সতীকুলটারা রে, যেই মুহূর্তে অপরের পানি গ্রহণ করেছ, আমার চোখে তুমি হয়েছে উচ্ছৃষ্টা, এটা বলো না। ভ্রষ্টা, কলঙ্কিনী। তাই তো কলঙ্কিত মুখ যতক্ষণ থাকবে রাজপ্রাসাদে, আমার যে দম বন্ধ হয়ে যাবে। তাই তো তোমাকে আর তোমার পীড়িতের ফসল ওই অপরের উচ্ছিষ্টকে। ওকে কিছু বলো না, এই মহারাজ ওকে কিছু বলো না গো, ওকে কিছু বলো না। ওরা, আমি গলা ধাক্কা দিয়ে বের। ওগো তোমার পায়ে ধরি, আজ আমি বিনয় করি, ওই আমার পথকে মেহরানা, তোমার পায়ে ধরে বিনয় করি, পথকে মেহরানা। চলে যাও, পা ছাড়ো। চলো পালিয়ে যাই। এমন সোনার পরন লক্ষই মারলে প্রাণীতে বাঁচব। এমন বর বরন লক্ষই রেখে আমাকে মারানা। চলে যাও, চলে যাও। তোমার পায়ে ধরি, ও হে সওদাগর, চলে যাও, চলে যাও বলছি। এমন সোনার বদন লক্ষই রেখে আমাকে মারানা। আমি পুত্র সগে পাগলিনী, জেনে কি জানো না, তোমার পায়ে ধরি বিনয় করে পুত্রকে মেরোনা। তোমার পায়ে ধরি বিনয় করে আমার পুত্রকে মেরা। চলো পালিয়ে যাই। সনকা, ছি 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 ছি, তোমাকে বিশ্বাস করে বড় ভুল করেছে গো। আসলে তুমি তো বিশ্বাসের বস্তু, সেই ওদিকে যায়। তুমি বিশ্বাসের বস্তু নও। আসলে তোমরা তো নারী জাতি খানিকটা কমা দামি আতরের মতো। এই গন্ধ আছো, এই নে সাময়িক ভালো লাগাকে কাউকে ভালো লাগিয়ে আবার নতুনের সন্ধানে ছুটে যাও।
তোমাদের চরিত্রের বর্ণনা করতে আমার এক বিন্দু সময় লাগে না। তাই তো যেই মুহূর্তের অপরের পানি গ্রহণ করেছো না, আমার চোখে তুমি হয়েছে উৎসৃষ্টা। তাই তোমার ওই কলঙ্কিত মুখ আর আমি দেখতে রাজি নই। তাই তো তোমাকে আর তোমার ওই বিরুদ্ধের ফসল আমি শিলায় মারি বাছা। চন্দ্রধর, কাকে শিলায় আসার মারছ চন্দ্রধর? সনকা কুলটা নয়, সনকা সতী। দৈব বলে হয়েছে তা নয় তো আমার। ওর নাম লক্ষিন্দর। ওকে বুকে জড়িয়ে ধরে 6 পুত্রবধ নিবারণ করে চন্দ্রধর। দাঁড়াও সনকা, আমি কি করতে চলেছিলাম? নিজের অজান্তে আমার বংশের প্রদীপকে আমি নিভিয়ে দিতে, না না, এই যে বড় অন্যায় করেছি। না না, মহারানীর কাছে আমার ক্ষমা চেয়ে নিতে হবে। চম্পকনগরের মহালক্ষ্মী, না জেনে বুঝে আমি তোমাকে কটু কথা বলেছি। তোমার নিষ্পাপ সুন্দর মনে আমি আঘাত দিয়েছি গো। পারলে তুমি আমায় ক্ষমা করে দাও। অমনি করে বলো ডাকো, আমি যদি তোমার কাছে করে ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করো। না গো না, তোমার কোনো ভুল নেই গো, ভুল নেই। আমি করেছি ভুল, তাই বলছি। ভুলের মাসুল তো আমায় দিতে হবে না। একটি বার বলো লক্ষ্মীকে আমায় পিতা বলে ডাকতে বলো না গো। আমি অনেকদিন পিতা ডাক শুনিনি গো সনকা। একটি বার আমাকে পিতা বলে ডাকতে বলো। খোকারে বলো মা। ওরে বাবা মার, ও যে তোর হতভাগ্য পিতা, আজ সব কিছু হারিয়ে ভিখারির বেশে ফিরে এসেছে। পিতাকে একটিবার পিতা বলে ডাক না বাবা। লখাই, আয় লখাই। এই তো লক্ষ্মী। খোকারে খোকারে, লখাই রে, তো মাইপে অনেক খুশি পিতা। তাই বুঝি? কিন্তু একটি কথা বলবো যেন পিতা। কিরে লক্ষিন? ওই চাঁদ ওই যায় গান শিখেছে, গান শিখেছে। নীলি পরীদের দেশে এখন শুধু গল্প শোনা, নিঝুম নিশিরাতে। সত্যি পিতা, ওই চাঁদ ওই যায় নীলি পরীদের দেশে। ওই চাঁদ ওই যায় নীলি পরীদের দেশে। এখন শুধু গল্প শোনাম, এখন শুধু গল্প শোনাম, নিঝুম নিশিরাতে। লক্ষিন, ওই চাঁদ ওই যায় নীলি পরীদের দেশে। ওই চাঁদ ওই যায় নীলি পরীদের দেশে। ওই চাঁদ ওই যায় নীলি পরীদের দেশে। পিতার শ্রু পাইনি আমি জীবন আমার শূন্য মন। গর্ভধারিণীকে সাক্ষী রেখে হলো পিতা পুত্রের নব পরিচয়।